ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল পেটস লাভার। তো আমি এখন যাব হচ্ছে আমার পাখির ঘরে, টাকাটা তুলছি। এরপর এই যে এই ঘরের জুতো, আমি বাইরের জুতো ঢুকাই না, তো ঢুকে গেলাম ভিতরে। এখন চলো তোমাদের দেখাই আমার বার্ডসগুলো কি করছে। এই দেখো, এখানে রয়েছে ককাটেল, একটা পাইট ব্ল্যাকের সঙ্গে একটি, এটা কি জানো, উফ, ভিডিও করতে গিয়ে ভুলে যাচ্ছি, পাল। তো দেখো, ওরা খাচ্ছিল, আমাকে দেখে চলে গেল। এখানে আমি এইমাত্র খাবার দানা দিয়ে গেছি, সকালে দিয়েছিলাম সব ফুড এর ছোলা। আর এইদিকে রয়েছে আমার লাভ বার্ড, তো ওদেরও সেমই দিয়েছি। আর ওদের কুচানোগুলো দিয়ে দিয়েছি, পুরো পরিষ্কার করে খাই, যদিও ককটেল একটু রেখে দিয়ে খাই সেই কারণে। আর এদিকে